মাছ শিকারের জন্য প্রভাবশালীদের নানা প্রতিবন্ধকতায় কৃত্রিম জলাবদ্ধতার কবলে পড়েছে নাটোরের হালতিবিল। বর্ষাকাল শেষ হয়ে শীতকাল শুরু হলেও বিলের অধিকাংশ এলাকা এখনো পানিতে টইটম্বুর, ফলে চাষাবাদ তো দূরের কথা, বীজতলা তৈরি কষ্টসাধ্য হয়ে পড়েছে কৃষকদের জন্য। নাটোর থেকে হালিম খানের পাঠানো রিপোর্ট। নাটোরের নলডাঙ্গা উপজেলার কৃষকরা কপালে দুশ্চিন্তার ভাঁজ নিয়ে এবার হালতি বিলে ফসল চাষে নেমেছেন। চলছে জমি ও বড় বীজতলা তৈরির কাজ, যে কাজ তাদের অন্তত 15 দিন আগে করার কথা ছিল, বিলে জলাবদ্ধতার কারণে তা সম্ভব হয়নি। হালতি বিল থেকে পানি বের হওয়ার একমাত্র পথ মরা আত্রাই নদী, কিন্তু মাছ শিকারের জন্য প্রভাবশালীরা সেই নদীর বিভিন্ন স্থানে বাঁধ তৈরি করে নিষিদ্ধ সতী জাল স্থাপন করেছে। এ কারণে বিল থেকে পানি নিষ্কাশন বাধাগ্রস্ত হয়ে পড়েছে, যার ফলে ফসল উৎপাদনে বিরূপ প্রভাব পড়বে বলে মনে করেন চাষিরা। হালতি বিলে পানি আটকে থাকাতে আমাদের বিছন চারা এবং ধানের চাষ করা অনেক সমস্যা। আপনার এই নদী বিলের পানিটা একটা নদী দিয়ে বাড়ানো একটাই রাস্তা, ওই রাস্তায় মোটামুটি তাও কমপক্ষে 7-8টা সুঁতি, এই সুঁতির জাল প্রশাসন এসে কাটিয়ে দেয়, ওরা রাত্রিবেলা আবার দেয়। বিলের প্রায় 80% এলাকায় সারা বছরে একমাত্র ফসল হিসেবে বোরো আবাদ করেন কৃষকরা, কিন্তু এবার অসময়ে বর্ষায় অতিরিক্ত পানি জমে যায় বিলটিতে। এখন আবার বাড়তি দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এই জলাবদ্ধতা। এই পানিগুলো যদি আমরা আরও মানে 10-15 দিন আগে নামত, তাহলে আমরা এই চাষবাস করে বিছন ভুট্টা ধানের চাষ করে আমরা মানে উপকৃত হইতাম। সুতি যদি না দিত তাহলে পানি তো তাড়াতাড়ি নামত, সুতির কারণে জন্য পানি নামেনি, এজন্য আমাদের দেরি হয়ে গেছে সারা বিছন চাইতে। হালতি বিলে নদী খাল সংস্কারে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে বলে জানায় পানি উন্নয়ন বোর্ড। এছাড়াও আরও ছোট ছোট নদী খাল রয়েছে যেগুলো আমরা পুনঃখনন করলে আশা করছি এই হালতি বিল এবং চলন বিলের মতো বিল থেকে পানি দ্রুত নিষ্কাশন হয়ে আত্রায় হয়ে গুরনাই সাগর হয়ে আমাদের এই যমুনা নদীতে পতিত হবে, যার ফলে এই এলাকাবাসী এই শুষ্ক মৌসুমে এই বিলের তলদেশে বিভিন্ন ফসল ফলাতে পারবে বলে আশা করছে। হালতি বিলের নদী খালগুলো সংস্কার করে অবৈধ দখলমুক্ত রাখতে পারলে মাছ ও ফসল উৎপাদন বাড়বে বলে মনে করেন এই অঞ্চলের মানুষ। কথা নাহিয়ান, এনটিভি নিউজ ডেস্ক। অটোমেটিক বিকাশ করতে সেট করুন অটোপে, বিকাশ থাকলে আর কি লাগে।